একটা বিড়াল তার ভালোবাসার মূল্য দিতে জানি। দেখেন বিড়ালটার আমি চিনি না বা ওর সাথে আমার কখনো দেখা হয়নি, কিন্তু যখন ওর কাছে আসলাম, এই যে ওর মাথায় একটু হাত দিলাম, গায়ে একটু হাত দিলাম, ও আমার ভালোবাসায় মুগ্ধ হয়ে গেছে। ও আমাকে আঘাত করতেছে না, আমার কাছ থেকে ভালোবাসা নেওয়ার চেষ্টা করতেছে, এবং আমি যেদিকেই যাই ওইদিকেই ও যাওয়ার চেষ্টা করতেছে। আপনারা দেখলে বুঝতে পারবেন, আমি যখন যেতেছি ও আমার সাথে সাথে আসতেছে, যেতেছি ও আমার সাথে সাথে আসতেছে। একটা প্রাণী বুঝতে পারছি, বিশ্বাস করতে পারি, কিন্তু একটা মানুষকে আপনারা বিশ্বাস করতে পারেন। একটা প্রাণীকে বিশ্বাস করতে পারবেন, মানুষকে বিশ্বাস করতে পারবেন। সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ, তারপরে মানুষ এতটা নিকৃষ্ট হয়ে গেছে, কিন্তু মানুষ একজন মানুষকে বিশ্বাস করতে পারে। কারণ বর্তমানে মানুষের কাছে মানুষের কোনো সেফটি নেই, মানুষের কাছে মানুষের মূল্য নেই। কিন্তু এই অবুঝ প্রাণীগুলো ঠিকই তাদের ভালোবাসা মানুষকে বিলিয়ে দিতে পারে। এই অবুঝ প্রাণীগুলো ঠিকই তাদের ভালোবাসা প্রকাশ করতে পারে। আপনি যদি মানুষের কাছ থেকে কখনো কষ্ট পেয়ে থাকেন, তাহলে আপনি আপনার চেষ্টা করবেন এইসব প্রাণীদের কাছে এসে আপনার দুঃখটাকে শেয়ার করার জন্য। দেখবেন আপনার মনটা হালকা হয়ে যাবে, শান্তি পাবে। এসব প্রাণীরা আপনাকে মন উজাড় করে ভালোবাসা দিবে, এসব প্রাণীরা আপনাকে তাদের বুক ভরা ভালোবাসা দিয়ে আপনার মনটাকে শান্ত করে দেবে। আসলে আমি এমনিতেই বিড়াল খুবই ভালো লাগে, আর এই বিড়ালটা দেখে আমার আরও ভালো লাগলো। এই বিড়ালটা অনেক সুন্দর, যদি সম্ভব হইতো ওরে আমি সাথে করে নিয়ে যেতাম। যতটুকু ভালোবাসার দাবিদার তাই আমি অতটুকু ভালোবাসা দিতাম, সম্ভব না। ওরে আমি সাথে করে নিয়ে রাখার মতো জায়গা নেই আমার, ওরে আমি রাখতে পারবো না, জন্য ওরে আমি নিতে পারবো না। আর ওইখানে অনেক ভালো আছে, ওই সমুদ্রের পাড়ে অনেক ভালো আছে, অনেকে এই শহরে খাবার দেয়, অনেকে অনেক কিছু দেয়, এই জন্য ওই সমুদ্রের পাড়েই ভালো আছে। ওকে, কেমন আছো? যাইবা? হ্যাঁ, আমার সাথে যাইবা? চলো সে আমাকে সাথেই যেতেছে, আমার সাথে চলে আসবে। আসলে ভালোবাসাটা প্রাণীরা মানুষ বুঝে, মানুষ হিসেবে মানুষের ভালোবাসাটা বুঝে না, প্রাণীরা। ওকে, সবাই ভালো থাকবে।